রেডি? প্রিয় দর্শক, আজকে আমি অপূর্ব হেলথ এইডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে আমরা কফ বা কাশি বাচ্চাদের বলেন, বয়স্কদের বলেন এবং আমাদের মধ্যে যারা স্বাভাবিক নর্মাল একটা রেঞ্জের বয়স আছে তাদের জন্য বলেন, তো সেই বিষয়ে আমরা আলোচনা করব। বলতে পারেন যে এই যে সামনে যেগুলো দেখতেছেন, হানিবাস, বাসক, অ্যাডোবাস বড়টা, হ্যাঁ, এখন বলতে পারেন যে এগুলা তো আমরা জানি, হ্যাঁ, কিন্তু আপনি এগুলো কেন নিয়ে বলতেছেন? তো আমরা এগুলার থেকেও আমরা যেমন ধরেন আরও অ্যামব্রক্স আছে, অ্যাসকোরিন সিরাপ আছে, অফকফ আছে, আরও বিভিন্ন ধরনের, সেগুলো আমরা খাই। তো ওইগুলা খেতে হলে আপনার ডাক্তারের পরামর্শ একটু দরকার আছে। কেন ওইগুলা যদি আপনি বরাবর করে খাইতে না পারেন, যে কফ হয়েছে, যে কাশি হয়েছে, সেটার জন্য যদি না খান, তাহলে ওইটা হিতে বিপরীত হয়ে যাবে। যেমন ধর অনেকে মুখস্থ বড়ডিল খাওয়ায়, অনেকে অ্যামব্রক্স খাওয়ায় মুখস্থ, অনেকে অ্যামব্রক্সও মোটামুটি খাওয়া যায় সেলামের জন্য রেগুলার মতো হিসেব করে। তো অনেকে তুস্কা খাওয়ায় ফেলে, অনেকে তুস্কা প্লাস খাওয়ায়, ড্যাক্সপোরিন প্লাস খাওয়ায়, এটা তো সমস্যা হয়ে যায়। হ্যাঁ, কারণ এখানে এটা বুঝতে হবে যে আপনার কোন কপের জন্য কোনটা খাওয়ানো হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যখন আন্তাজি খেতে চান, হ্যাঁ, আসলে আপনারা তো চান অবশ্যই নিজে কীভাবে ভালো হয়, তো সেই জন্য মনে করেন যে হানিবাসগুলা খেতে পারেন, এই বাসকগুলা খেতে পারেন, অ্যালবাসিন আছে হামদাদের, সেটা আমি নিই নাই, ডিসপ্লে বড় হয়ে যাচ্ছে, অ্যাডোবাস এসকেরের আছে, এই ডিবাস আছে আপনার ড্রাগের, এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা ন্যাচারাল যে বাসক পাতা, এই যে বিভিন্ন মধুর নির্যাস থেকে তৈরি, প্রয়োজনীয় নির্যাস থেকে তৈরি, সেগুলো আপনারা ন্যাচারাল যে সোর্স থেকে উৎপন্ন হয় সেগুলো আপনারা খেতে পারেন। ডোজের উপর ডিপেন্ড করে, আপনারা বড় ছোটো ভেদে সবাই খেতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু এই যে আপনার ফার্মাসিউটিক্যাল যে ফার্মাকোপিয়া মেনটেন করে যে সমস্ত ওষুধগুলা তৈরি করে কাশির জন্য, সেগুলা যতই কম দামি হোক, যতই বেশ দামি হোক, সেগুলো আপনারা ঢালাওভাবে খেতে যাইয়েন না কারো পরামর্শ ছাড়া। হ্যাঁ, কারণ এখানে বিভিন্ন অনলাইনের মধ্যে আছে, অনেকে পরামর্শ দিচ্ছে, যেমন আমরা অপূর্ব ফার্মেসি পে 676 থেকে আপনাদেরকে সব ধরনের সেবা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা আপনারা হয়তো দেখতেছেন, অনেকে সেবা নিচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা আমার পেজ এবং ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে যদি জরুরি মনে করেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাহলে কল দিবেন, সমস্যা নাই, সব ধরনের সেবা দিব। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে যে আপনারা এই ধরনের এই জাতীয় সিরাপগুলো আপনারা মুখস্থ খেতে পারবেন, জাস্ট ডোজটা একটু কম বেশি করবেন, ছোটো বাচ্চা বড় বাচ্চাদের জন্য হিসাব করে। এর বাইরে যে সমস্ত যে ফার্মাসিউটিক্যাল বা ফার্মাকোপিয়া মেনটেন করে, ওই যে ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, এই যে আমার যে নামগুলো বলেছি আর কি, মিটুরিট সিরাপ বলেন, অ্যামব্রক্স সিরাপ বলেন, লিবুস্টার বলেন, অ্যালাট্রল বলেন, এগুলো খাইলে আপনার যেমন ধরেন ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে আপনি বুঝবেন না, এটা হিতে বিপরীত হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার পরিচিত বন্ধুদেরকে একটু নামটা মোবাইলের মধ্যে চার্জ বারে গিয়ে ফার্মেসি 676 লিখে, হ্যাঁ, লেখার আগে নামের আগে @ দিবেন। তারপর মনে করেন একটু সাবস্ক্রাইব করে দিলেন বা একটু লাইক দিয়ে আমাদেরকে ফলো করে দিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আপনাদের সাথে আছি, আপনারা শুধু আমার সাথে থাকবেন। সবাইকে